আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফ্রুটস কাস্টার্ডের রেসিপি। এটা খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবার। ঘরে খুব সহজেই তৈরি করা যায়। সহজ কিছু উপকরণ আর অনেকগুলো টিপস সহ সাজিয়েছি আজকের রেসিপিটি। যে কোনো ঘরোয়া আয়োজনে বা অতিথি আপ্যায়নে কাস্টার্ড হতে পারে দারুণ একটি আইটেম। বাসায় অতিথি এলে কাস্টার্ড তৈরি করা থাকলে ঝটপট নাস্তায় পরিবেশন করতে পারেন, কারণ এটি ফ্রিজে বেশ কিছুদিন রেখে খাওয়া যায়। চলুন সহজ রেসিপিটি দেখিয়ে দিই। কাস্টার্ড তৈরির জন্য একটা প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 লিটার তরল দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি। আপনারা পাউডার দুধ দিয়েও রেসিপিটি করতে পারেন। আমি 1 লিটার দুধের জন্য বাকি সব উপকরণ দিব। আপনারা দুধ বাড়িয়ে কমিয়ে নিলে সেই হিসেবে অন্যান্য উপকরণও বাড়িয়ে কমিয়ে নেবেন। দুধ দেওয়ার পর হাই হিটে জাল করব। আর একটু পরপর নেড়ে দিতে হবে, এতে দুধের উপর সর পড়বে না আর প্যানের নিচে দুধ দলা পাকিয়ে যাবে না। নেড়ে নেড়ে দুধটা জাল করে নিচ্ছি। দুধটা জাল হতে হতে আমি কাস্টার্ড পাউডারটা একটু প্রসেস করে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। প্রথমে আমি এখান থেকে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। 1 লিটার দুধের জন্য 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার একদম পারফেক্ট। তবে কাস্টার্ড একটু ঘন করতে চাইলে আপনারা 4 টেবিল চামচও দিতে পারেন। এখন সামান্য ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা জাল করা গরুর দুধ, তবে আপনারা চাইলে পানিতে মেশানো গুঁড়া দুধও দিতে পারেন। কাস্টার্ড পাউডার কিন্তু গরম দুধ দিয়ে মেশানো যাবে না, ঠান্ডা দুধ দিতে হবে। এখন কাস্টার্ড পাউডার ও দুধ ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা একপাশে রেখে দেব। এদিকে দেখুন দুধ ফুটতে শুরু করেছে। আমি কিন্তু অনবরত নাড়ছি। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে মিডিয়াম করে দিতে হবে। দুধ ফুটে উঠলে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা মিষ্টি কেমন পছন্দ করেন তার উপর নির্ভর করে চিনি দিবেন। এখন নেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। আর দুধটা জাল করতে করতে একটু ঘন করব। দেখুন আমি অনবরত নেড়ে দুধটা কিছুটা ঘন করে নিয়েছি। আগেই বলেছি দুধে কিন্তু সর পড়তে দেওয়া যাবে না। এখন আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর মিশ্রণটা দুধে পড়ার সাথে সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। না নাড়লে এক জায়গায় মিশ্রণটা দলা পাকিয়ে থাকবে। আমি কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। এখন চুলার আঁচ কমিয়ে লো করে দিতে হবে আর অনবরত নাড়তে হবে। এখন থেকে আর নাড়া বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে দেখবেন মিশ্রণটা ঘন হয়ে আসবে। দেখুন কিছুক্ষণ নাড়ার পর মিশ্রণটা অনেক ঘন হয়ে এসেছে। এখন এটা আর চুলায় রাখা যাবে না। মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখন এটা আরও ঘন হবে এবং আমরা যখন ফাইনালি এটা ফ্রিজে রাখবো তখন কিন্তু আরেক দফা ঘন হয়ে আসবে। তাই এ পর্যায়ে চুলা অফ করে দিব এবং প্যান নামিয়ে নেব। আমি প্যান চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর পরও কিন্তু ফ্যানের নিচে রেখে নেড়ে নেড়ে মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। চুলা থেকে নামানোর পর যদি না নাড়েন তাহলেও কিন্তু উপরে একটা আস্তরণ পড়বে, কাস্টার্ডটা পারফেক্ট হবে না। আমি মিশ্রণটা নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়েছি। এখন কিছু ফ্রুটস দিব। প্রথমে দিচ্ছি কিছু আনার। দেখেছেন মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর অনেক ঘন হয়ে এসেছে। ফ্রিজে রাখার পর এটা আরও ঘন হবে। দিচ্ছি কিছু আপেল কুচি। দিচ্ছি কিছু আঙ্গুর কুচি। কিভাবে কেটেছি দেখেছেন নিশ্চয়ই। দিচ্ছি কিছু কলার স্লাইস। সবগুলো ফল আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। ফ্রুটস কাস্টার্ডে কিন্তু ফলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এখন আমি নেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি 4 রকমের ফল দিলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। দিতে পারেন আম, লাল বা সবুজ চেরি ফল, স্ট্রবেরি, এছাড়া বাদাম কিশমিশও দেওয়া যাবে। আপনারা আপনাদের হাতের কাছে পছন্দের যেসব ফ্রুটস থাকবে সেগুলো দিবেন। প্রসেস একই থাকবে। নেড়ে মিশিয়ে নিয়ে এই ফ্রুটস কাস্টার্ডটা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করব। কাস্টার্ড কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজার হয়ে থাকে। তাছাড়া এই কাস্টার্ডটা কিন্তু নর্মাল ফ্রিজে 3 দিন পর্যন্ত ভালো থাকবে। তৈরি করে ফ্রিজে রেখে দিলে মেহমান আসলে ঝটপট নামিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। কোনো প্রশ্ন থাকলে তাও জানান, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।